নমস্কার, আবার একটি কাজ নিয়ে এসেছি। এটা স্ট্রেঞ্জার কোম্পানির এসপিবি 2000K। এর মেন সমস্যা ছিল আপনার এখানের বি সাইডের, আপনার এখানের আপনার ডায়োড ফেড 150, আর এখানে আপনার ডায়োড ফেড আপনার 1650। আর এখানে আপনার বোর্ডের নিচে যে কন্ডেন্সার, ফিল্টার কন্ডেন্সার থাকে, এখানে দুখানা কন্ডেন্সার নষ্ট, এর ভিতরটা নড়ছে। এই নাম্বার হলো 15000 UF 50 ভোল্টের। আর একটা কোনো মিস্ত্রি লাগিয়েছিল, এটা এ দুটোই খারাপ, এ দুটোকে চেঞ্জ করা হয়। আর আপনার এই যে পার্টস দুটো দেখলেন,